গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর মানে বন্ধুর বাড়িতেই আছি, বিধান এর এখানটায়। তো চলো কি কি হয় রাস্তাঘাটে। আমার অবস্থা দেখো, মামাম কি করছে দেখো। মামাম কি করছো তুমি? চেন তুলতে পারো? তোমার হাতের অবস্থা কে দেখি। ইস, এটা কি বাইক তোমার? এটা যাবো আমার সঙ্গে ঘুরতে যাবো আজকে? আজকে ঘুরতে যাবা? কোথায় যাবো বলো তো? অনেক দূরে ঘুরতে যাবো। ফাইনালি এখন গাড়িটা বের করতে যাচ্ছি আমি। গাড়ি এখন আমি ওয়ার্ম আপ করাচ্ছি। আমার সাথে বিধান আছে, বিধানের বাড়ি আছে অ্যাকচুয়ালি একটু। আর গাড়ি ওয়ার্ম আপ হচ্ছে। আমার গাড়ির লুকসটা কেমন লাগে সেটা বলো এবার। এখানে রাতে দেখতে পাওনি? ওয়ার্ম আপ হোক। এখন আমরা চাকদায় আছি, বিধানের দোকানে এসেছি। বিশাল খারাপ লাগছিল, মিডিলে একটু দাঁড়িয়ে পড়েছিলাম, বলে বোঝাতে পারলো না কেন খারাপ লাগছিল। এটা পরে পরে বললো এটা আমি। এখন এমনি আমার গলা বসা। আর বিধানের বাড়ি গিয়ে সঙ্গে কথা বলেছি আমি। এই আমার জিক্সি বিধান বের করছে। এখন এই বন্ধুর বাড়ি চলে এসেছি ফাইনালি। একটু রেস্ট ফেস্ট নিই, তারপর একটু পরে বেরোবো। তারপর তোমার বাইরের ভিউ দেখাবো। হ্যাপি কিছু বল। আমি আর কি বলবো, বলবে এগুলো করিস না ভাই। সবাই রেডি, আমি রেডি হয়ে গেছি। এখন একটু বেরোবো। হাসছে ফাইনালি। এখন একটু বেরোবো, মাঝের গ্রাম দিকে যাবো। বলেছে না, মাঝের গ্রামের সঙ্গে আমার একটা স্মৃতি আছে। এখন আমরা বেরোচ্ছি, সব রেডি হয়ে গেছে। ছবি নিলে সেটাও সকাল শেষে ছবি আসবে। বাদিক দেখে নেই সামনে এটা ভিড় তবে।
ফাইনালি এখন আমি মাঝেগ্রাম চলে এসেছি, সব ভাইরাও রয়েছে এখানটায়। এর হচ্ছে ডালটন, আমার ডাক নাম হচ্ছে বাংলা, রাজীব, কুশল, সীমান্ত, ভাই জয় জয়, আর বিধানকে তো চেনই সবাই। এই দেখো কোথায় এসেছি। ফাইনালি মাঝেগ্রামে এসেছি, কালকে রাত্রে অনেক এসেছিলাম, তো সেইভাবে ভিউ নিতে পারিনি আমি, আর আমার স্মৃতি জায়গাগুলো দেখাচ্ছি। বন্ধুরা মিলে রস খেতে যাচ্ছি, এই বন্ধুগুলোর সঙ্গে সঙ্গে আছে। খেজুরের রস খাবো আজকে আমরা। এই যে নীল নীল টাকা, এবার না বস না সব বলিস তো। এখন আমরা খেজুর গাছের দিকে যাচ্ছি রস খেতে, ডাইরেক্ট গাছ থেকে পেরে খাবো আমরা। আর দুজন ঘরে ঘুমাচ্ছে এখনো। ফার্স্ট টাইম এবছর রস খাচ্ছি। তাই বলি, রস পড়ছে কোথা থেকে? ওই দেখো উপর থেকে মাথায় পড়ছে ডাইরেক্ট, ছিটকে ছিটকে বৃষ্টি পড়ছে কোথা থেকে? আরেক গ্লাস খাবো। কুয়াশা হলে আরো বেশি। সেই সেই উঠে গিয়ে জিপ পেতে দিয়ে ফাইনালি এখন আমরা বাড়ি থেকে রওনা দিচ্ছি, আর বাড়িতে কথা হবে। বধু শুভ হ্যাপি জি বলো, বাড়ি গিয়ে কথা হবে এবার। ফাইনালি মাঝেগ্রাম দিয়ে ঘুরে চাকদা ঘুরে চলে আসলাম। দোকান আসার পরে আমার বড় বড় ইউটিউবার আমার সঙ্গে দেখা, আমি গরিব বলে আমাকে পাত্তা দেয় না। এই তো ইউটিউবের নামটা কি আছে বল? হ্যালো। আরে হ্যালো বলতে বলিনি, কি বলছো? ইউটিউবের নামটা কি আছে বল? আমার সৌম্য 001 সাবস্ক্রাইব করো গিয়ে, তোর আর টোটন দেখাও সাবস্ক্রাইব করো। The confused guy. Subscribe, guys. কিছু বলছি, ইংলিশ কথা কম বুঝি আমি। ঠিক আছে, নাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, share. কমেন্ট, শেয়ার সব কিছু করো। এখন আপাতত টাটা বল সবাই। Ta-da.